যৌবনের প্রথম ফাল্গুনে আমি তোমাকে ভালো আশা দিয়েছিলাম, ভালোবাসা দিয়েছিলাম, আর বাতাসের কানে কানে প্রতিদিন বলেছিলাম, ধান ক্ষেতের আল ধরে চিরকাল আমরা হাত ধরাধরি করে হাঁটব, প্রভাতের রূপালী শিশির আমরা দুপায়ে দোলেছি, ধান শিশির মাথানাড়া বাতাসকে আমরা বলেছি আমাদের ভালোবাসা। তুমি বলেছ ধান গাছেরা চিরকালই সবুজ, আমি বলেছি ধান শিশেরা চিরকালই সোনালি। আমরা বলেছি আমাদের ভালোবাসা চিরকাল প্রভাতের মতো উজ্জ্বল। তারপর একদিন চমকিত হয়ে দেখলাম ধান ক্ষেতের বুকে দাউ দাউ দাবানল, আমাদের চলার আলে আলে লাল রক্তের ছড়াছড়ি। তুমি দেখলে ধান পাতারা লাল, আমি দেখলাম ধান শিশেরা লাল, আমরা দেখলাম কিষানের দাউ দাউ আগুন কলিজা। ধান গাছের মাথানাড়া বাতাস মুহূর্তেই আমাকে সাত কিষানের রক্তাক্ত হৃৎপিণ্ডের কাছে পৌঁছে দিল। আমার মনে হল স্মৃতি মিথ্যে, প্রীতি মিথ্যে, ভালোবাসা মিথ্যে, সত্য আজ কিষানের হৃৎপিণ্ডে জ্বলন্ত বিক্ষোভে। তুমি আমাকে চোখের জলে ছায়া দেখালে, তুমি আমাকে পলাতক বলে চিহ্নিত করলে, আমি দেখলাম তোমার আর তরাই মায়ের চোখে একই ভালোবাসা। তাই তোমার ঘৃণাও আজ আমার ভালোবাসা, তোমার অভিমানও আজ আমার ভালোবাসা। আর ভালোবাসা অহল্লা মাটির বুকে কিষানের ঘুম ভাঙার অক্তিম সংগ্রাম, আজ তাই তোমরা ঘর বাঁধ, তোমাদের ঘরের বেড়ায় মাধবীলতা দুলুক, আমরা আনন্দিত হব। আজ তাই তোমরা ঘর বাঁধ, তোমাদের ঘরের আঙিনায় সাদা আলপনায় লক্ষ্মীর পদচিহ্ন পড়ুক, আমরা উৎসাহিত হব। তারপর যদি কোনোদিন শোনো আমাদের রাইফেলের নিষ্ঠুর উল্লাস শত্রুর বুকের রক্তে পবিত্র হয়েছে, তবে সবাইকে ডেকে বলো তোমরা আমাদের চিনতে। আর যদি শোনো শত্রুর উদ্ধত বেয়নেটের সামনে দাঁড়িয়ে আত্মসমর্পণ না করার অপরাধে একটি সিসার গোলক এক ঝলক রক্ত ঢেলে কাউকে বিদ্ধ করেছে, তবে মনে মনে বলো একদিন তাকে তুমি ভালোবেসেছিলে, ভালোবেসেছিলে।